সৃষ্টি হওয়ার সাথে সাথে মাননীয় প্রধানমন্ত্রী তড়িৎ ব্যবস্থা গ্রহণ করেছেন। তিনি সাথে সাথে প্রশাসনকে, সিভিল প্রশাসন, সেনাবাহিনীকে এবং অন্যান্য নিরাপত্তা বাহিনীকেও তিনি কাজে লাগিয়েছেন এবং একই সাথে আমাদের দলের নেতৃবৃন্দকে ঝাঁপিয়ে পড়ার জন্য তিনি আদেশ দিয়েছেন। আজকে গিয়ে আমরা সেখানে সরেজমিনে যা দেখলাম যে প্রশাসনের কর্মকর্তারা এবং তাদের সাথে আমাদের দলীয় নেতৃবৃন্দ, প্রশাসনের প্রত্যেকটি কর্মকর্তা যখন তারা সেখানে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে অভিব্যক্তি ব্যক্ত করছিলেন, তখন সবাই বলেছেন যে আমাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীরা কাজ করেছে। কারণ সেনাবাহিনীর পক্ষে বা প্রশাসনের সবার পক্ষে কোন গ্রাম কোথায় সেটা চেনা সম্ভব হবে না। স্থানীয় জনপ্রতিনিধিরা সেখানে তাদেরকে সহায়তা করেছে। যে ছেলেটির জন্ম হয়েছে, নাম দেওয়া হয়েছে প্লাবন, সেটি তখন ডিসি হাঁটু পানির মধ্যে, সুনামগঞ্জের ডিসি তখন হাঁটু পানির মধ্যে। সেই হাঁটু পানির মধ্যে যখন তিনি হাঁটছেন, তার বাংলো পানি ঢুকে গেছে। তখন তিনি খবর পেলেন যে এরকম একজন প্রসূতি মা, তিনি প্রসব যন্ত্রণায় কাতরাচ্ছেন। তখন একটি নৌকা নিয়ে সেখানে তারা হাজির হন, এডিসি হাজির হন এবং ডিসিও যায়। এবং সেই নৌকায় দুজনের বেশি ধরে না, তিনজন কোনোভাবে। তো সেই নৌকায় প্রসূতি মা, তার স্বামী, আরেকজন মহিলাকে নিয়ে বাকি ডিসি এডিসি সহ তারা ঠেলে নৌকাটাকে এনেছেন এবং ডিসি অফিসে এনেছেন। তারপর সেখানে সে সন্তানের জন্ম হয়েছে, নাম রেখেছেন মাননীয় প্রধানমন্ত্রী প্লাবন। অর্থাৎ কিভাবে কাজ করেছে আমাদের দলের নেতাকর্মীরা, তাদের অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেছে যে ছাত্রলীগ থেকে শুরু করে ছাত্রলীগ, যুবলীগ, কৃষক লীগ, আওয়ামী লীগ, মহিলা আওয়ামী লীগ, সবাই নিজেরা বন্যার্থ। এরপরও আমাদের দলের কালচারই হচ্ছে আমরা যখন ক্ষমতায় ছিলাম না, ক্ষমতায় থাকি বা না থাকি। আপনারা জানেন আমরা যখন ক্ষমতায় ছিলাম না, 84 সালের বন্যা, তারপর 91-এর বন্যা, সবসময় আমাদের দলের পক্ষ থেকে যেভাবে মাননীয় প্রধানমন্ত্রী নির্দেশনা দিয়ে দলকে মাঠে নামিয়েছেন, অন্যান্য সময় আরও পরেও তো অনেক বন্যা হয়েছে। 2004-এর বন্যা, বিভিন্ন সময় বন্যা হয়েছে। তখন আমরা 84 সাল, 91 সাল, 98 সালে আমরা ক্ষমতায় ছিলাম, কিন্তু 2004-এ আমরা ক্ষমতায় ছিলাম না, 91 সালে ক্ষমতায় ছিলাম না, 84 সালে ক্ষমতায় ছিলাম না, অন্যান্য বন্যার সময় আমরা অনেক সময় ছিলাম না। কিন্তু আমাদের দলের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছে। আমার নিজের মনে আছে, আমি ছাত্রলীগের একজন নেতা কিংবা কর্মী যাই বলেন, সেই হিসেবে আমরা রুটি বানিয়ে মানুষের কাছে বিতরণ করেছি। এটি আমাদের দলের রাজনীতি, তো দেশ সেবা, মানব সেবার জন্য। এটি আমাদের দলের একটি কালচার, অর্থাৎ রীতি আমাদের দলের। এবং এবারও দেখা গেছে যে আমাদের দলের নেতাকর্মীরা নিজেরা পানির মধ্যে, আমাদের দলের একজন নেতা তার অভিব্যক্তি ব্যক্ত করতে গিয়ে বলেছে যে তার নিচের তলা পানিতে ডুবে গেছে, দোতলায় নিজেরা উঠেছে এবং 3 তলায় সমস্ত মানুষকে আশ্রয় দিয়েছে এবং খাবার দিচ্ছে, এখনও পর্যন্ত দিচ্ছে। এরকম সবাই যেভাবে অভিব্যক্তি ব্যক্ত করেছে। সেনাবাহিনীর জিওসি বক্তব্য রাখার সময় তিনিও বলেছেন যে সেখানে তারা যখন বিভিন্ন জায়গায় যাচ্ছে, দেখা গেল যে, কারণ হাওড়ের মধ্যে তো কোথায় রাস্তা ছিল, কোথায় বিল্ডিং, সব হারিয়ে গেছে, দিক পর্যন্ত চিহ্নিত করা যায় না। তখন স্থানীয় জনপ্রতিনিধিরা সেখানে তাদেরকে গাইড করেছে, আমাদের দলের নেতাকর্মীরা তাদেরকে গাইড করেছে এবং বন্যার্ত মানুষকে উদ্ধার করা, খাবার পৌঁছানো, সেগুলো সেখান থেকে সবাই মিলে সম্মিলিতভাবে প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ, বিজিবি এবং আমাদের দলীয় নেতাকর্মী, তারা সবাই মিলে এই কাজগুলো করেছে। এবং সেখানে সিলেটের মেয়র বক্তব্য রেখেছেন। মাননীয় প্রধানমন্ত্রী তাকে বললেন
যে আপনার দলের কাছ থেকে কী কী পেয়েছেন একটু বলেন। তিনি কিছু বলতে পারলেন না, কারণ দলের পক্ষ থেকে, বিএনপির পক্ষ থেকে কিছুই করা হয়নি। তাদেরকে খুঁজে পাওয়া যাচ্ছে না ওখানে। এখানে বসে বসে লম্বা লম্বা বক্তৃতাতে বাকবাকুম করে, ঢাকায় বসে বসে বাকবাকুম করে, ওখানে তাদের খুঁজে পাওয়া যাচ্ছে না। আর আরেকটি আপনাদের সাথে একটু বলতে চাই, এখানে অনেকগুলো সাংবাদিক নামধারী, আমি তাদেরকে সাংবাদিক বলবো না, দেখা গেল যে ইউটিউবে, মোবাইল ফোনে ঢাকায় বসে বসে নানা ধরনের তারা অপপ্রচার চালাচ্ছে। আমি করোনার সময় এটি হয়েছে, এবং যখন পদ্মা সেতু ভিত্তিপ্রস্তর করা হয়, পদ্মা সেতু নির্মাণ কাজ শুরু হয়, তখনও এই ধরনের অপপ্রচার, এই ধরনের তথাকথিত সাংবাদিক নামধারী, তারা আসলে সাংবাদিক না, তারা করেছে, এখনও এই কাজগুলো করছে। সেখানকার যারা সেখানে জনগণ গিয়েছিল তারা এই নিয়ে ক্ষোভ প্রকাশ করেছে। তা আমি আপনাদের অনুরোধ জানাবো, ঢাকায় বসে বসে যারা এগুলো করে তাদেরকে একটু, তাদের বিরুদ্ধে মেইন স্ট্রিমের গণমাধ্যম যেন তাদের বিরুদ্ধে আগেও সোচ্চার ছিলেন, এখনও সোচ্চার থাকার জন্য কিন্তু অনুরোধ জানাই। এবং এই ধরনের কাজগুলো করা উচিত নয়। এখানে বসে বসে নানা ধরনের স্টোরি বানানো, দেখা যাচ্ছে এখান থেকে খবরও ঠিকমতো নেয় নাই, এখানে বসে বসে নানা ধরনের স্টোরি বানাচ্ছে। আবার কেউ কেউ সেখান থেকে বসে নানা ধরনের অপপ্রচার চালাচ্ছে, বিশেষ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে। আমাদের একজন ছাত্রলীগের কর্মী, তার ঘরে কিছু নাই, সে মুড়ি ছিল, সেই মুড়ি বিতরণ করেছে, এবং সেই মুড়ি আমাদের একজন এমপিও নিয়ে বিতরণ করে। এটি নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সেখানে নানা কেউ কেউ অপপ্রচার চালিয়ে, যার যা আছে তাই নিয়ে ঝাঁপিয়ে পড়েছে। আমাদের দলের নেতাকর্মীরা এইভাবেই ঝাঁপিয়ে পড়েছে। তো মাননীয় প্রধানমন্ত্রী সেখানে নির্দেশনা দিয়েছেন, এবং সিলেটের প্রধান নদীগুলো ড্রেজিং করা দরকার, কারণ সিলট্রেশনের কারণে নদীর ক্যারিং ক্যাপাসিটি কমে গেছে। বন্যার অন্যতম একটি কারণও সেটি বটে। আরেকটি বিষয় হচ্ছে উজানে ডিফরেস্টেশন, কারণ ডিফরেস্টেশন যখন হয়, আমি তো পরিবেশ বিজ্ঞানের ছাত্র, যখন ফরেস্ট থাকে প্রচুর তখন পানি ধরে রাখে সেই ফরেস্ট। যখন ফরেস্ট থাকে না তখন সে প্রকৃতির পানি ধরে রাখার ক্ষমতাটা হারিয়ে যায়। তখন যখন বৃষ্টি হয় তখন ইমিডিয়েটলি সেই পানি চলে আসে, যে কারণে উজানে প্রচুর বৃষ্টি হওয়ার কারণে সেখান থেকে বৃষ্টির পানি, ঢলের পানি তড়িৎ গতিতে চলে এসছে, মানুষ বুঝতেও পারেনি। সকালবেলা উঠে দেখে যে চারিদিকে পানি। সুনামগঞ্জের ডিসির অভিজ্ঞতা, তিনি বের হয়েছেন, তার বাড়ির আঙিনায় কোনো পানি ছিল না, মানুষের সাহায্যের জন্য বের হয়েছেন, গিয়ে দেখেছে তার একতলা পানির নিচে। পরে ওখানে স্পিড বোটে যেতে হয়েছে ফিরে যাওয়ার সময়, মানে 6-7 ঘন্টা পরে। এই পরিস্থিতি, মাননীয় প্রধানমন্ত্রী মানবতার মা, তিনি ছুটে গেছেন, এবং ছুটে গিয়ে সেখানে প্রশাসনের সবাই, আমাদের দলীয় নেতৃবৃন্দ যারা ত্রাণ তৎপরতার সাথে আছেন, সবাইকে উৎসাহ দিয়েছেন, এবং সেখানে তিনি প্রয়োজনীয় নির্দেশনা দিয়েছেন। এবং স্বস্তির কথা হচ্ছে আজকে এখন পর্যন্ত কোনো বৃষ্টি হয়নি, এবং রৌদ্রস্নাত দিনেই ছিল বলা চলে, এবং বন্যা পরিস্থিতির আগের তুলনায় অনেক উন্নতি হয়েছে। কোনো কোনো জায়গায় 4-5 ফিট পানি নেমে গেছে। তবে আমাদের দেশ এটি একটি বন্যা কবলিত দেশ। আমাদের দেশে প্রতি বছর 25% স্থলভাগ, প্রতি বছর কমপক্ষে 25% স্থলভাগ বন্যার কারণে পানির নিচে তলিয়ে যায়, এবং কোনো কোনো বছর সেটি 10 বছর পর পর হয়। আমাদের দেশে 70%, 75% ভূমি পানির নিচে তলিয়ে যায়। এটি আমাদের দেশে ফেনোমেনা। আমি পরিবেশের ছাত্র হিসাবে বলছি। তো আমাদের দেশে বন্যা একটি নিয়মিত ঘটনা। মাননীয় প্রধানমন্ত্রী সেখানেও বলেছেন যে এটিকে মোকাবেলা করার জন্য সবসময় প্রস্তুত থাকতে হবে। সেই পানি আপনারা জানেন ইতিমধ্যে মধ্যাঞ্চলে এসেছে, এবং সেটি দক্ষিণাঞ্চলে যাবে। পদ্মা সেতু উদ্বোধন হলে দক্ষিণাঞ্চলে যদি দুর্বিপাক হয়, খোদা না করুক, তাহলে সেটিও মোকাবেলা করতে আমাদের সুবিধা হবে। তো আপনাদের আর কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন। ধন্যবাদ।
সিলেটের যে নদীগুলোর কথা আপনি বললেন, সেটা কি ড্রেজিং করার কি প্রধানমন্ত্রীর সিদ্ধান্ত নাকি নির্দেশ? এটা যেটা যেহেতু পলি পড়ে গেছে, এটি একটি বিষয়। আরেকটি হলো যে আপনি বললেন কিছু ব্যক্তিবর্গ বা কিছু সামাজিক যোগাযোগ মাধ্যমে যে অপসাংবাদিকতা করেছে এই বন্যা নিয়ে, সেক্ষেত্রে আমরা তো গতকালকে একটি আইন পাশ হতে দেখলাম, প্রেস কাউন্সিল আইন, সেইটা নিয়ে আসলে সেখানে অপসাংবাদিকতার কিছু ইস্যুর কথা আছে, এইটা নিয়ে যদি বলতে পারেন। প্রথমত ড্রেজিং সেখানে শুরু হয়েছিল এবং ড্রেজিং হওয়ার পর সেটি ক্যাপিটাল ড্রেজিং দরকার এখন, এবং মাননীয় প্রধানমন্ত্রী সেই সিদ্ধান্তই দিয়েছেন কিংবা নিয়েছেন যে এটা ড্রেজিং করা হবে বলে ঘোষণা দিয়েছেন যে ক্যাপিটাল ড্রেজিং করা হবে, পরবর্তীতে প্রতি বছর মেনটেন্যান্স ড্রেজিং করা হবে, কারণ ক্যাপিটাল ড্রেজিংয়ের পর প্রতি বছর তো সিল্ট জমে, তো মেনটেন্যান্স ড্রেজিং করা হবে, তাহলে নদীর ক্যারিং ক্যাপাসিটি বাড়বে, তাহলে নদীর ক্যারিং ক্যাপাসিটি বাড়বে এবং বন্যার প্রকোপটা কমবে। আর প্রেস কাউন্সিলের যে আইন সেটা এখনও প্রক্রিয়ার মধ্যে, এটা বহুদূর, সেটি এখনও প্রক্রিয়ার মধ্যে। তো তবে আমার প্রশ্ন হচ্ছে, যারা ঢাকায় বসে বসে বাগাড়ম্বর করছেন, ঢাকায় বসে বসে যারা নানা ধরনের মত দিচ্ছেন, তারা এখন কোথায়? যারা সরকারকে কারণে অকারণে সবক দেন, এই করতে হবে সেই করতে হবে, তারা কোথায়? যে সমস্ত এনজিওর বড় বড় ব্যক্তিত্ব যারা কথায় কথায় নানা কথা বলেন, কিন্তু তাদেরকে তো কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না এই বন্যার সময়। তারা কোথায় সেই প্রশ্ন ওখানেও মানুষ রেখেছে, আমিও রাখছি, তাদের কাউকে খুঁজে পাওয়া যাচ্ছে না। বিএনপির যুগ্ম মহাসচিব রিজভী বলেছেন এই বন্যার জন্য প্রধানমন্ত্রী দায়ী। আর একই বিষয়ে সিলেট মহানগর বিএনপি সভাপতি বলেছেন আওয়ামী লীগের এমপি মন্ত্রী যারা আছেন তারা ঢাকায় বসে কথা বলছেন, ওখানে যাচ্ছেন। এই বিষয়টা কি বলবেন? বিএনপি ঢাকায় বসে বসে কথা বলছে, তো ওখানে কারা আছে সে তারা জানে না, সবাই ওখানে আছে, সমস্ত মন্ত্রীরা ওখানে আছে। সিলেট অঞ্চলের পরিকল্পনা মন্ত্রীর করোনা, সেজন্য তিনি ঘরে আছে কিংবা হাসপাতালে আছে কিনা আমি জানি না, ওনার করোনা, বাকি সব মন্ত্রীরা ওখানে আছে, এমপিরা ওখানে আছে, শুরু থেকে আছে। ওই বিএনপি ঢাকায় বসে বসে কথা বলে, তো সেই জন্য নিজেরা না জেনেই কথা বলে। আর রিজভী সাহেবের বক্তব্য মনে হচ্ছে যে আসামে কিংবা মেঘালয়ে যে বৃষ্টি হয়েছে এই জন্য মাননীয় প্রধানমন্ত্রী দায়ী, এবং সিলেটেও যে 1000 মিলিমিটার বৃষ্টি হলো এই জন্য, অর্থাৎ 122 বছরের মধ্যে সর্বোচ্চ যে বৃষ্টিপাত হলো, রিজভী আহমেদের কথায় মনে হচ্ছে এই 122 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাতের জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দায়ী। তার কথাই তো তাই দাঁড়ায়। আসলে কোথায় কি বলবে বুঝতে পারে না, এবং সব কিছুতে সরকারকে দায়ী করার যে বাতি, সেখান থেকে এই কথাগুলো বলছে। আসলে উদ্ভ্রান্তের মতো বক্তব্য। 122 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে চেরাপুঞ্জিতে, মেঘালয়ে। 100 বছরের মধ্যে সর্বোচ্চ বৃষ্টিপাত হয়েছে সিলেট অঞ্চলে, সেই জন্য এই বন্যা। তাহলে বৃষ্টিপাতের জন্য সরকার দায়ী, তাহলে এখন বৃষ্টিপাতের জন্য সরকার দায়ী তার বক্তব্যে। ধন্যবাদ, আমার মনে হয়ে গেছে। ওগুলো নিয়ে আজকে বললেন না তো, আজকে বন্যার মধ্যে থাকে। থ্যাংক ইউ।